আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে ওয়াটার স্প্রিংকলার গান অথবা রেন গান। দেখতেছেন, এগুলো জমিতে ব্যবহার করা হয় বৃষ্টির মতো পানি ছেটানোর জন্য। তো এগুলো যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মধ্যে 3টা সিস্টেম আছে। এই যে একটা এখানে দেখতেছেন লক, এই লক। আর একটা যেখানে যে নাট সিস্টেম দেওয়া আছে। আর এই যে উপরের যে দেখতেছেন, উপরের এই অংশটা দিয়ে আপনারা পানি কমাতে অথবা বাড়াতে পারবেন। আর এগুলো লাগানোর জন্য যে এই ধরনের পাইপ আমরা নিয়ে আসছি। তো এখন আপনাদের কিভাবে কাজ করে এগুলো দেখাবো আপনাদেরকে। তো এই প্রোডাক্টগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।